প্রেম আর বেল একই স্বভাবের, সময় হলে পড়বে। প্রেম কি যাচিলে মেলে, আপনি উদয় হয় শুভযোগ পেলে। এসেই অর্ধকুম্ভ পূর্ণচন্দ্রের মতো গ্রহে গ্রহে যোগ হবে, তবেই হবে। আমি সেই পিয়ন, কোর্টের পেয়াদা, সমন আমি ধরাবই, চিঠি আমি গুঁজবই। যখন বাড়ি ফিরছে তখন হবে না, ধোলাইয়ের ভয় আছে। যখন পাড়া ছেড়ে বেরিয়ে যাচ্ছে তখন পিছন পিছন যেতে হবে। বেপাড়ায় গিয়ে নির্জনে কুটুস। একদিন সুযোগ এসে গেল, সে চলেছে, আমি চলেছি, মাঝে হাত কুড়ির ব্যবধান। বেশ চলছিল, হঠাৎ ঘুরে গেল। আমার পাশ দিয়ে হন হন করে হেঁটে বাড়ির দিকে চলল। কিছু ভুলে টুলে গেছে হয়তো। এমন গোলমেলে মেয়ে ছেলে আমি জীবনে দেখিনি। এসব মেয়ে ছেলে সংসার করবে কি করে, যার কোনো মতি স্থির নেই। আমি যদি সঙ্গে সঙ্গে ফিরি তাহলে লোকের সন্দেহ হতে পারে, তাই অকারণে বেশ কিছুটা হেঁটে গেলাম। প্রেমের ভিত আর বাড়ির ভিত একই জাতের, খেটে খুঁটে তৈরি করতে হবে, রোদে পুড়ে জলে ভিজে। বেকার একটা চক্কর মেরে আমি এলাম গোপিতার দোকানে। গোপিতার কচুরির দোকান। গোপিতা বলল, কি হলো? সে গেল ওদিকে, তুমি এলে এদিকে, ধেরিয়েছ নিশ্চয়ই, কেসটা কি? বললাম, কেস আবার কি, লেজে খেলছে, মহা ধরিবাজ। আমি আগেই বলেছিলুম, মেয়ে ছেলে কি চিজ রে বাবা। শোনো বসন্ত, তুমি তুমি একটা কাজ করো। শৈশব থেকে শুনে আসছি বীর ভোগ্যা বসুন্ধরা। বসুন্ধরা মানে তো মেয়ে। তুমি তুমি বীর হও। বীর হব? বীর হব কেমন করে? যুদ্ধ করব? আরে শোনোই না, আমাদের পাড়ায় একটা গুতন্তে ষাঁড় আছে জানো তো। তুমি ওই ষাঁড়টার পিঠে চেপে পাড়া মহল্লা প্রদক্ষিণ করো, প্রমাণ করো যে তুমি বীর। তোমার খুব নাম হবে, আর সেই নামে নামে তোমার কাছে চলে আসবে। আমি জানি এরকম রসিকতা আমাকে এখন অনেক সহ্য করতে হবে। গুপিদা বলল, শোনো বসন্ত, আর একটা কাজ তুমি করতে পারো। তুমি এখন বেশ কিছুদিন শিবের মাথায় জল ঢাল। মেয়েরা যদি জল ঢেলে বর পায়, তুমি বা বউ পাবে না কেন? কিন্তু বউ পেলে খাওয়াবে কি? রোজগার পাতি তো কিছু নেই। না, লোকটার মাথায় কিচ্ছু নেই, সব গুলিয়ে ফেলেছে। প্রেম আর বিয়ে সব গুলিয়ে ফেলেছে একেবারে। সারাটা জীবন খালি ট্যাটে বসে পয়সা আর পয়সা, আর ধামার মতো একটা ভুঁড়ি। না পড়েছে গল্প, না পড়েছে উপন্যাস। আরে প্রেম, প্রেম হচ্ছে খুক খুক কাশি, রক্ত, সমাধি, আধুনিক গান। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা। প্রেম বলে, নেই তুমি নেই। প্রেমিক মরলে চিতায় পোড়ানো হয় না, সমাধি দেওয়া হয়, আর তার পাশে থাকে শিউলি, বকুল। গোপিতা যদি রবীন্দ্রনাথের গানটাও একটু মন দিয়ে শুনতো। আরে পড়তে হবে না, শুধু কানটা গানের দিকে দিলেই চলবে। এ গানটা তো প্রায়ই হয়, আমি জেনে শুনে বিষ করেছি পান। গানটা আমার একটু একটু আসে, ওই
জানলা খোলা রাখলে যেমন উনুনের ধোঁয়া আসে, অটোমেটিক আসে। বেশ ধরেছিল, জেনে শুনে বিষ করেছি পান। সুরটাও বেশ লেগেছিল। গুপি পাঠা বলল, এ তো আত্মহত্যার কেস। বুঝে গেলাম গুপি যে লেভেলের লোক তাতে ওর বাবারও সাধ্য হবে না এ গানের মানে বোঝার। আরে প্রেম একটা কত বড় কার্স, কি দহন, কি জ্বালা। গুপিদের একটাই জ্বালা, পাওনাদারের কাছে তলব করার জ্বালা আর ধারের পয়সা আদায়ের জ্বালা। তাই আপন মনে নিজেই গাইতে লাগলাম, আমি জেনে শুনে বিষ করেছি পান, প্রাণেরও আশা ছেড়ে সঁপেছি প্রাণ। যতই দেখি তারে ততই দহি, আপন মন জ্বালা নীরবে সহি। তবু পারি না দূরে যেতে, মরিতে আসি লই গো বুক পেতে অনল গান। আমি জেনে শুনে বিষ করেছি পান। রবীন্দ্রনাথ ইজ রবীন্দ্রনাথ। কি বোধ, কি কনসেপশন, পারসেপশন, রিয়ালাইজেশন, সকলের মনের মধ্যে ঢুকে বসে আছে একেবারে ঈশ্বরের মতো। আরে এ গান তো আমার জন্যই লেখা। প্রেমের একটা ব্যাপার লক্ষ্য করেছি, শরীরটাকে করে দেয় জলের ট্যাঙ্ক। কথায় কথায় জল এসে যায় চোখে। লঙ্কা চিবোলে নাকের জল, আর প্রেমে পড়লে চোখের জল, আর সংসারে ঢুকলে চোখের জল নাকের জল দুটোই।